আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ওয়ালটন ব্র্যান্ডের মনিটর আছে এবং এটি একটি বর্ডারলেস মনিটর এবং এটির সমস্যা আমরা দেখার চেষ্টা করতেছি। আর কোত্থেকে সমস্যাটা হচ্ছে, প্যানেলে অলরেডি সমস্যা আমরা দেখতে পাচ্ছি। নিচের থেকে আসলে শুরু হয় সমস্যাটা, তারপরে পুরোটা প্যানেলই আসলে একেবারে সমস্ত প্যানেলটাই একই সমস্যা করে। তো এটা মূলত হলো ফিলিকিং বলে, অনেকে বলে হচ্ছে গার্বেজ, তো অনেকে অনেক রকমের বলে। এবং এটি কিন্তু একটা দেশি পণ্য এবং এই প্যানেলটি, এই মনিটরটির সাইজ হলো 24 ইঞ্চি একটি মনিটর এবং এটি প্যানেল সাইজ হলো 23.8। তো আমরা সাইড থেকে দেখার চেষ্টা করতেছি যে আসলে কোথা থেকে সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই হলো আমাদের ওয়ালটন মনিটরটি এবং এখানে কি করেছে সেটা আমরা দেখলাম এবং এটির মডেলটিও আপনারা দেখতে পাচ্ছেন এবং ওই যে প্যানেল সাইজও উল্লেখ করা হচ্ছে 23.8 এবং এই যে কত ভোল্ট সেটাও উল্লেখ করা হয়েছে। তো এখানে কি আছে আসলে, বৈশিষ্ট্য কি আছে দেখুন, এটাও কিন্তু জয়স্টিক সিস্টেমই করা হয়েছে। আর এগুলো প্যানেল খোলার পরে, মনিটরটি খোলার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি করা হয়েছে, ওই জয়স্টিক, দুইটা ছোট স্পিকার ব্যবহার করা হয়েছে এবং এই যে এলবিডিএস। আর এই তো এটাই হলো প্যানেলের টিকন বোর্ড মূলত। তো আমরা এটা খুলবো, এরপরে দেখবো আসলে কি প্যানেল ব্যবহার করা হয়েছে বা কীভাবে টিকন বোর্ড থেকে ভোল্টেজগুলো সাপ্লাই করা হয়েছে এবং আমরা কোথা থেকে কীভাবে কী করতে পারি সেই বিষয়গুলো এই প্যানেল টিকন বোর্ড থেকেই আমরা বুঝতে পারবো। তো এই তো আমরা উঠাচ্ছি। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি সাইডে যে ভোল্টেজগুলো সাপ্লাই আছে সেগুলো কীভাবে কী করেছে। এর আগে আমরা এই প্যানেল রিপেয়ার করেছি, সেটা ওয়ালটনেই করেছি কিনা খেয়াল নেই। এইটা হলো আমাদের ভিডিও আইসি, সাথে আছে যেটাকে মেমোরি বলে, অনেকে বায়োস বলে, বায়োস অথবা মেমোরি। আর এই যে ডিসি টু ডিসি আইসি, তো এখানে আমরা দেখতেই পাচ্ছি। তো সব কিছু মিলে আসলে আমরা দেখে নিচ্ছি যে এটা সিস্টেমটা কীভাবে কী করেছে। তো যাই হোক, আমরা চেষ্টা করব যে এই মনিটরটি 100% ঠিক করার, প্যানেলটি যাতে পরিপূর্ণ রিপেয়ার হয়। আর জানেনই আপনারা সকলে যে বর্ডারলেসের কোনো প্যানেলই বাংলাদেশে আসে না, হয় রিপেয়ার অথবা বাদ। আর ফিজিক্যাল ড্যামেজ হলে তো কোনো কথাই নেই, বাদ হয়ে যায়। তো এই হলো ভিডিও বোর্ড, দেখতেই পাচ্ছেন এখানে। তো আমরা আবারও খুব ভালোভাবে দেখছি যে আসলে কীভাবে সাপ্লাই করে হয়েছে, কারণ এক এক মনিটরের যে প্যানেলগুলো হয় এক এক টিকন বোর্ডে এক একভাবে করে থাকে। তবে সবগুলোতেই একটা জিনিস খেয়াল করবেন আপনারা সকলে, সেটা হলো দুই পাশ থেকেই আসলে তার ভোল্টেজগুলো, মূল ভোল্টেজগুলো হলো সাপ্লাই হয়, যেটাকে আমরা সিকিবি ভোল্ট বলি বা ভিজিএইচ ভোল্ট বলি বা অন্য যে ভোল্টেজগুলো আছে সেগুলো সব দুই সাইড থেকেই সাপ্লাই হয়। তো যাই হোক, আমরা অনেক সময় দেখে নিলাম এবং বেশ কিছু কাজও করেছি। কাজ করার পরে কী রেজাল্ট, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কাজ করার পরে কী রেজাল্টে চলে আসে। আর ওই যে প্যানেলে একটা সিগনেচার, এর আগে ফুল ভিডিওটির প্রথম পার্টেও তো আপনারা দেখতে পেয়েছেন যে সিগনেচারটি। আর এর মধ্যে তো সমস্যা আপনারা দেখতেছেনই কী সমস্যা ছিল। তো মূল কাজটি হয়েছে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মধ্যে এখানে বিদায়।